আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? শুকর আলহামদুলিল্লাহ। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি চমৎকার ভালো আছি। আমি ডক্টর রিফাত আক্তার। আমি আজ যে কোম্পানির বিষয় নিয়ে আলোচনা করব তার নাম আল নূর মেডিকা প্রাইভেট লিমিটেড, যার অবস্থান লাহোর, পাকিস্তানে। পাকিস্তানের অত্যন্ত নামকরা প্রথম সারির একটি ঔষধ কোম্পানি। বর্তমানে ইউরোপ, আমেরিকা, আফ্রিকা সহ মধ্যপ্রাচ্যের হোমিও ঔষধ রপ্তানি করছেন। আল নূর মেডিকা প্রাইভেট লিমিটেডের রয়েছে 1 সহস্রাধিকেরও বেশি মেডিসিন। বাংলাদেশে একমাত্র আমদানিকারক মাহি হোমিও ইন্টারন্যাশনাল এর স্বত্বাধিকারী, যিনি মানব কল্যাণে এবং স্বাস্থ্য সুরক্ষার লক্ষ্যে কাজ করে যাচ্ছেন, ডক্টর মুজিবুল্লাহ মুজিব। চলুন জেনে নেই বর্তমান পরিস্থিতিতে আমাদের কি মেডিসিন অত্যন্ত প্রয়োজন। বর্তমান সবাই বিশেষ করে জ্বর, সর্দি, ঠান্ডা, অ্যাজমা, হাঁপানি এইসব সমস্যাগুলা বেশি ফিল করছেন। তাই আমরা বর্তমান পরিস্থিতির কথা চিন্তা করে ব্রোলেক্স কফ সিরাপ এবং ব্রায়োনিয়া অ্যালবা N9 এই দুইটি মেডিসিন ঠান্ডা, কাশি এবং নতুন পুরাতন অ্যাজমা, হাঁপানি, ব্রঙ্কাইটিস অত্যন্ত কার্যকরী মেডিসিন। এই মেডিসিন ফুসফুসে জমানো শ্লেষ্মা এবং কফ বের করতে অত্যন্ত কার্যকরী। ফুসফুসে শ্লেষ্মা জমে থাকলে শ্বাসকষ্ট হয়, অ্যাজমা হয়, হাঁপানি হয়, ব্রঙ্কাইটিস হয়। সেই ক্ষেত্রে এই মেডিসিন ব্যবহারের মাধ্যমে আপনি এ থেকে ইনশাআল্লাহ মুক্তি পেতে পারেন। তো চলুন জেনে নেই এই মেডিসিন কি করে ব্যবহার করতে হবে বা সেবন করতে হবে। ব্রোলেক্স কফ সিরাপ বড়দের জন্য 1 চামচ এবং ছোটদের জন্য হাফ চা চামচ, দিনে 2 থেকে 3 বার। ব্রায়োনিয়া অ্যালবা N9 বড়দের জন্য 10 ফোঁটা করে, ছোটদের জন্য 5 ফোঁটা করে পানিতে মিশিয়ে দিনে 2 থেকে 3 বার। এবার মাঝে চলুন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যেন পরবর্তী সব ঔষধের ভিডিও দেখে আপনারা নিজেরা উপকৃত হতে পারেন এবং ঔষধ ব্যবহার করে নিজেরা সুস্থ থাকতে পারেন, সুন্দর থাকতে পারেন। আপনারা নিজেরা এবং আপনাদের আশেপাশে যারা আছে তাদেরও এই মেডিসিন ব্যবহারে উৎসাহী করতে পারেন। এবার চলুন জেনে নেই এই মেডিসিন আপনারা কি করে সংগ্রহ করবেন। এই মেডিসিন সংগ্রহের জন্য যোগাযোগ করুন মাহি হোমিও ইন্টারন্যাশনাল, ফার্মভিউ সুপার মার্কেট, 3য় তলা, ফার্মগেট, ঢাকা। অথবা যোগাযোগ করতে পারেন সরাসরি আমার চেম্বারে এবং স্ক্রিনে দেখানো নম্বরে। পরবর্তীতে আরও অনেক আল নূর মেডিকা প্রাইভেট লিমিটেডের আরও অনেক মেডিসিন নিয়ে হাজির হব আপনাদের সামনে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।